Hello everyone, how are you? Namaste, assalamu alaikum. Now start another travel video with Dream Our Life. দিল্লি থেকে বেরিয়ে সারা রাত বাস জার্নি করে এখন আমরা পৌঁছে গিয়েছি পাঞ্জাবের বরাস শরীফে। এখানকার কিছু ইন্টারেস্টিং ইনফরমেশন চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো চলুন শুরু করা যাক। মোহাম্মদ তৌসিফ, আপনার নাম? মোহাম্মদ ইকরান। লগভগ মেরে খেয়াল সে 21-25 ফিট কে আসপাস হ্যায়। ইনসান কিতনা লম্বা থা উস টাইম? ইনসে ভি লম্বে হোঙ্গে পেহলে। জি, জেসে হযরত মুসা কে বারে মে আতা হ্যায়, রিওয়ায়াত কে মুতাবিক 70 হাত ভি আতা হ্যায়। তো ইয়াহ আসপাস কোই মুসলিম নেই হ্যায়? ইস গাঁও মে নেই কোই মুসলিম নেই, পেহলে পুরা মুসলমানো কা থা ইয়াহ গাঁও। 1947 হ্যাঁ হ্যাঁ, জো বটওয়ারা হুয়া থা 47 মে, উসমে ইয়াহ মারকাট হুই থি মুসলমানো কি, ফির আম্বিয়া আলাইহিম সালাতু ওয়াসসালাম কে কবরে থি। ইয়াহ হযরত মুজাদ্দিদ ইহসান রাহমাতুল্লাহি আলাইহি নে 47 সে পেহলে কুছ আম্বিয়া আলাইহিম সালাতু ওয়াসসালাম সে বাতচিত ফরমাই থি। ইয়াহ ইধর মসজিদ হ্যায়, ইয়াহ সে নজর আ জায়েগি। উস মসজিদ মে আপনে বেঠ কে মুরাগবা ফরমায়া, মুরাগবে মে ইন আম্বিয়া সে বাতচিত কি, তো আপনে ভি মেরে খেয়াল সে 10 কে আসপাস ফরমায়া কি 10 নবী হোগে কবরে লগভগ। এসে হি শেখুল হাদিস সাহারানপুর কে শেখ জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি, উনকে বারে মে ভি আতা হ্যায় কি ও ভি ইয়াহ তশরিফ লায়ে, উনহোনে ভি মুরাগবে বগেরা কে জরিয়ে সে বাতচিত ফরমাই ইয়া নিশানদেহি ফরমাই কি ইয়াহ আম্বিয়া আলাইহিম সালাতু ওয়াসসালাম আরাম ফরমা রহে। এসে হি দিগর اولیاء اللہ بھی یہاں تشریف لائے ہیں، جیسے مولانا شبلی علی تھانوی رحمۃ اللہ علیہ یقینی فرماتے تھے آپ کے بارے میں لکھا ہے کہ کوئی نوجوان تھا، اس نوجوان کو لے کے آئے تھے، اس کو کشف ہوتا تھا۔ کشف مینس؟ کشف کا مطلب ہے وہ بات چیت کر لیتا تھا آپ کے دل میں، اس کو کشف بولتے ہیں، کرامت کشف۔ تو اس نوجوان نے بھی ان سے بات کی۔ ایسے ہی حضرت معصوم رحمۃ اللہ علیہ، جو حضرت مجدد الف ثانی رحمۃ اللہ علیہ کے صاحبزاد ہیں، انہوں نے میرے خیال سے 40 کے آس پاس فرمائے ہیں، یہاں 40 انبیاء علیہ السلام آرام فرما رہے ہیں، ہو سکتا ہے اسی باؤنڈری میں ہو یا نیچے بھی ہوں، آپ نے 40 فرمائے۔ تو بہرحال علماء نے جن جن سے بات کی اور جیسے جیسے ان کے کشف میں مراقبے میں آتے چلے گئے، ایسے وہ بیان کرتے چلے گئے۔ تو پہلے 47 کے بعد یہ غیروں کے قبضے میں چلا گیا، یہاں ڈنگر وغیرہ بنتے، پھر بھینس وغیرہ گائے پشو وہ باندھتے تھے، یہاں غیروں کے قبضے میں تھا۔ پھر میرے خیال سے مفتی افتخار حسن صاحب جو کاندھلوی رحمۃ اللہ علیہ، اللہ تعالی نے ان کی محنت سے، اور پھر ڈاکٹر نظام جن کے نیچے قبریں باہر، ڈاکٹر نظام الدین جی وہ مالے کوٹلے کے ہیں، تو میرے خیال سے ان کو سپرد کیا۔ پھر انہوں نے بڑی محنت کی، یہاں ڈاکٹر نظامی کی محنت، ان کا یہ رمضان چھوڑ گئے، پچھلے رمضان میں انتقال ہو گیا تھا۔ وہ کہاں کا آدمی تھے؟ وہ یہیں پنجاب میں مالے کوٹلہ ہے، وہاں کا بندہ ہے۔ تو فی الحال شاید ان کا لڑکا اس خدمت کو انجام دے رہا، اللہ تعالیٰ جس سے چاہے کام لے لے۔ آپ یہاں تشریف لائے ماشاء اللہ، جس کی قسمت میں اللہ لکھ دیتا ہے وہ بندہ آتا ہے، پھر جس کی قسمت میں کام لکھ دیتا ہے وہ بندہ کام کرتا ہے۔ محمد اکرم، آپ کہاں سے ہو؟ میں یو پی سہارنپور سے ہوں۔ یہاں کب سے؟ 17-18 سال ہو گئے، یہاں مالے کوٹلہ رہتا ہوں میں، یہاں نہیں رہتا، یہاں تو حاضری دینے کے لیے، زیارت کے لیے حاضر ہو گیا ہوں میں۔ دعا استغفار ہو جائے گی، سال ثواب ہو جائے گا، اللہ سے اپنے لیے مانگ لیں گے، اس لیے حاضر ہوتا رہتا ہوں ہفتے میں 10 دن میں 15 دن میں۔ ٹھیک ہے، بہت اچھا لگا آپ سے مل کے، بڑی خوشی ہوئی ماشاء اللہ، اللہ آپ کو اجر عظیم عطا فرمائے۔ آپ دعا کیجیے گا ہم سفر میں، بوراس شریفر زیارت اور پریدرشن کمپلیٹ، اب ہم یہاں سے روانہ دیو۔ روانہ دیو پنجابی سیرین شریفے مجدد الفسانی رحمت اللہ مزارے، এখান থেকে মোস্ট প্রবাবলি ঘন্টা দুয়েকের রাস্তা। ওখানেই আমরা জুম্মার নামাজ পড়বো, তারপরে লাঞ্চ কমপ্লিট করবো, তারপর ডিনার কমপ্লিট করে থেকে বেরিয়ে যাবো নেক্সট ডেস্টিনেশনের দিকে। সিরিন শরীফের ঠিক অপোজিটে আপনারা দেখছেন একটা গুরুদুয়ার আছে। এখান থেকে স্টেশনের দূরত্ব 4.3 কিলোমিটার। তো আপনারা যদি কেউ ট্রেনে আসতে চান তাহলে দিল্লি থেকে পাঞ্জাবে যে ট্রেনগুলি আসছে অথবা কলকাতা থেকে পাঞ্জাবে যে ট্রেনগুলি আসছে প্রত্যেকটি এই স্টেশনে স্টপেজ দেয়। সো গাইজ, ফাইনালি আমরা পৌঁছে গেলাম পাঞ্জাব সিরিন শরীফ। তো আজকে আমরা চেষ্টা করবো এই সিরিন শরীফে প্রচুর জানা অজানা তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করে। রওজা শরীফ বা শাহ আল ফারুকি আল সিদ্দিকি দরগাহ মুজাদ্দিদ আলফিসানি নামেও পরিচিত। গুরুদ্বার ফতেগড় সাহেবের উত্তরে অল্প দূরত্বে সিরিন্দবাসী পাঠান রোডে অবস্থিত। উনি জাহাঙ্গীরের সময় 1563 থেকে 1624 সাল পর্যন্ত এই স্থানে বসবাস করতেন। এখন আমরা জুম্মার নামাজ পড়তে যাচ্ছি সিরিন শরীফের মসজিদের মধ্যে। মুসলিম দর্শন এখানে 300 বছরের বেশি সময় ধরে মুজাদ্দিদ ঔরস মৃত্যুবার্ষিকী
অনুষ্ঠিত হয় এবং ভারত, পাকিস্তান, আফগানিস্তান, ইন্দোনেশিয়া, বাংলাদেশ এবং অন্যান্য মুসলিম দেশের মুসলমানরা এতে অংশ নেন। 2023 সালে উরুশ 13 থেকে 15 সেপ্টেম্বর পালিত হচ্ছে। স্মৃতিস্তম্ভ, প্রাঙ্গণ, কম্পাউন্ড, আরো কয়েকটি সমাধি রয়েছে। বেশিরভাগই শেখ আহমেদ বাড়ির সদস্যের। সমাধিটি পাথর এবং মার্বেল দিয়ে আংশিকভাবে আচ্ছাদিত ইট দিয়ে তৈরি একটি সুখম ভবন। এর কাছেই রয়েছে মুজাদ্দিদের পূর্বপুরুষ রতি উদ্দিনের মাজার। এখানে মুজাদ্দিদের ছেলে খাজা মোহাম্মদ সাদিক ও খাজা মোহাম্মদ মাসুদের রওজা আছে। চমৎকার মোজাইক কাজের কারণে পরবর্তী রওজাকে কখনো কখনো রওজা চিনি বলা হয়। এর প্রাঙ্গণে কথিত সরকারের বাড়ির উদ্দেশ্যে বাড়ির সদস্য এবং কাবুলের শাসক পরিবারের কিছু সদস্য আরো অনেকের কবর রয়েছে। মাজারের আগে ওযু করার জন্য একটি বেসমেন্ট এবং একটি ছোট্ট ট্যাঙ্ক সহ বিশাল মসজিদ রয়েছে। মসজিদটি তখন থেকে একটি ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ হিসেবে ভারত সরকার কর্তৃক অধিগ্রহণ করা হয়েছে এবং এই রক্ষণাবেক্ষণ এবং যত্নের জন্য এখানে নিয়মিত কর্মচারী রাখা হয়। হযরত মুজাদ্দিদ আলফিসানি, যিনি শেখ আহমেদ সিরিন নামে পরিচিত ছিলেন, একজন বিশিষ্ট ইসলামী পণ্ডিত এবং সুফি সাধক, যিনি 1600 শতকের শেষ দিকে এবং 1700 শতকের প্রথম দিকে বসবাস করতেন। তিনি তার সময়ে ইসলামী চিন্তাধারা ও অনুশীলনের পুনরুজ্জীবিত ও সংস্কারের প্রচেষ্টার জন্য ব্যাপকভাবে স্বীকৃত। তার দরগাহ এবং মাজার তার অনুসারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। হযরত মুজাদ্দিদ আলফিসানি দরগাহ ভারত পাঞ্জাব রাজ্যের সিরিন্দে অবস্থিত। সিরিন্দের ঐতিহাসিক তাৎপর্য রয়েছে এবং দরগাহ হলো এমন একটি স্থান যেখানে ভক্তরা তাদের শ্রদ্ধা জানাতে এবং আশীর্বাদ পেতে সমবেত হন। মাজারটি মুজাদ্দিদ আলফিসানি শিক্ষার প্রভাব এবং ইসলামের আধ্যাত্মিক ও বৃদ্ধিভিত্তিক ইতিহাসে তার ভূমিকা একটি প্রমাণ। দরগার দর্শনার্থীরা প্রায়শই প্রার্থনা নিযুক্ত হন, আধ্যাত্মিক নিদর্শনা পান এবং হযরত মুজাদ্দিদ আলফিসানি জীবন ও শিক্ষা স্মরণে অনুষ্ঠানে বা সমাবেশে অংশগ্রহণ করেন। অনেক সুফি মাজারের মতো দরগার পরিবেশটি শ্রদ্ধা ও ভক্তিপূর্ণ। তিনি ফিকহের হানাফি ধারা ও নকশাবন্দি সুফি তরিকার অনুসারী ছিলেন। মুঘল সম্রাট আকবরের সময় ইসলাম বিরোধী কর্মকাণ্ডের বিরোধিতার জন্য তিনি অধিক পরিচিত। আহমেদ সিরিন 1564 সালে 26 মে সিরিন গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তিনি তার প্রাথমিক শিক্ষা অধিকাংশই তার পিতা আবদুল্লাহ আল আহা, তার ভাই মোহাম্মদ সিদ্দিকী এবং মোহাম্মদ তাহির আল লাহোরির কাছ থেকে পেয়েছিলেন। তিনি শিলাকোটে পড়াশোনা করেছিলেন, যা কাশ্মীরের বংশোদ্ভূত পণ্ডিত কামালউদ্দিন কাশ্মীরের অধীনে জ্ঞান কেন্দ্র হয়ে উঠেছিল। লাঞ্চের পরে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এদিকে আছে জিনেদের মসজিদ, এখানে জিনদের কবরস্থান, মসজিদ দেখতে। সবকিছু কমপ্লিট করে সন্ধ্যের দিকে একটা ক্যাফেতে বসে একটু টি স্ন্যাক খেয়ে নিলাম। ইভিনিং এর টিফিনটা কমপ্লিট করে আমরা আবার এডিটিং এ বসলাম। তারপরে রান্নাবান্ন আয়োজন হয়েছিল, সেখানে একটু পরিদর্শন করে নিলাম, সবার সঙ্গে ইন্টারভিউ কমপ্লিট করে নিলাম। তারপর রাতে ইশার জামাত কমপ্লিট করে ডিনার করে নিলাম। তারপরে আশের দিকে রওনা দিলাম, বাস জার্নি করে অমৃতসরে পৌঁছাবো। এখান থেকে সোজা যাবো আমরা প্রথমে গোল্ডেন টেম্পল। এই পার্কিং এরিয়া থেকে মোস্ট প্রবাবলি 1-1.5 কিলোমিটার হবে, টোটো ধরেই আমরা পৌঁছে যাব। তারপরে ওখান থেকেই কাছাকাছি আছে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড, সেটা পরিদর্শন করে আমরা একটু মর্নিং এর ব্রেকফাস্ট করবো। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম গোল্ডেন টেম্পলের একেবারে মেন গেটে। এই টেম্পলের একটা প্রোটোকল আছে, সেটা সম্মানিত সহিত আমাদের মেনে নেওয়া উচিত। এখানে ফ্রি অফ কস্টে জুতো রেখে দেওয়া হয়, একটা ছোট্ট টোকেন দিয়ে দেয়, তার পরিবর্তে এই টোকেনটা রিটার্ন করলে জুতোটা ফেরত দিয়ে দেয়। সো গাইস, এই গোল্ডেন টেম্পল পরিদর্শন করতে করতে এখানকার বেশ কিছু জানা অজানা তথ্য চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করতে। স্বর্ণ মন্দির, যা
শ্রী হরমন্দির সাহেব নামে পরিচিত ভারতের পাঞ্জাবের অমৃতসরে অবস্থিত একটি উল্লেখযোগ্য শিখ গুরুদ্বার। এটি শিখদের সব থেকে সম্মানিত আধ্যাত্মিক স্থানগুলির মধ্যে একটি এবং প্রতি বছর লক্ষ লক্ষ দর্শনার্থী এবং তীর্থযাত্রীদের আকর্ষণ করে। চতুর্থ শিখ গুরু রামদাস মন্দিরের নির্মাণ শুরু করেছিলেন এবং এটি 1604 সালে পঞ্চম গুরু গুরু অর্জুন দেব দ্বারা সম্পন্ন হয়েছিল। পুল দ্বারা বেষ্টিত অত্যাশ্চর্য স্থাপনের জন্য পরিচিত স্বর্ণ মন্দিরটি সোনার পাতায় সজ্জিত এবং এটি সাম্য ও ঐক্য নিঃস্বার্থ সেবা ও ভক্তির শিখ নীতির প্রতীক। টেম্পলে রয়েছে সোনার ধাতু পট্টাবৃত বাইরের অংশ এবং সম্প্রদায়ের রান্নাঘর ল্যাঙ্গর পরিদর্শন এবং অভিজ্ঞতার জন্য স্বাগত জানায়, যা জাতি ধর্ম ও নির্বিশেষে যা কাউকে বিনামূল্যে খাবার পরিবেশন করে। এটা হাউস অফ গড পাঞ্জাবি উচ্চারণে দরবার সাহিব নামে পরিচিত, অথবা শুভারান মন্দির। এটি কর্তারপুর গুরুদ্বার, দরবার সাহিব, কর্তারপুর এবং নানকান সাহেবের গুরুদ্বার জনম আস্থানের পাশাপাশি শিখ ধর্মের অন্যতম পবিত্র স্থান। মন্দিরের জায়গায় মনুষ্য নির্মিত পুলটি চতুর্থ শিখ গুরু গুরু রামদাস 1577 সালে স্থাপন সম্পন্ন করেছিলেন। গুরুদ্বারটি বারবার শিখদের দ্বারা পুনর্নির্মাণ করা হয়েছিল যখন এটি নিপীড়নের লক্ষ্য পরিণত হয়েছিল এবং মুঘল এবং আক্রমণকারী আফগান সেনাদের দ্বারা বহুবার ধ্বংস হয়েছিল। মহারাজ রঞ্জিত সিং মার্বেল এবং একটি পুনর্নির্মাণ করেছিলেন 1809 সালে তামা এবং 1830 সালে সোনার পাতা দিয়ে। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে মনোনীত হয়েছে এবং এর আবেদনটি ইউনেস্কোর অস্থায়ী তালিকায় মুলতুবি রয়েছে। গোল্ডেন টেম্পল পরিদর্শন কমপ্লিট করে আমরা রওনা দিলাম কাছাকাছি জালিয়ানওয়াগ হত্যাকাণ্ডের সেই স্থানটি পরিদর্শন করতে। সেই জালিয়ানওয়াগের প্রবেশদ্বার জালিয়ানওয়াগ হত্যাকাণ্ড, যা অমৃতসর গণহত্যা নামে পরিচিত। জালিয়ানওয়াগ হত্যাকাণ্ড 3 এপ্রিল 1919 তারিখে অমৃতসর পাঞ্জাবে ব্রিটিশ ভারতের বার্ষিক বৈশাখ মেলার সময় বর্তমান ভারতে হয়েছিল। ব্রিগেডিয়ার জেনারেল রেজিনাল্ড ডায়ার একজন ব্রিটিশ সামরিক অফিসার দমনমূলক রাওলাট আইনের প্রতিবাদে জালিয়ানওয়াগে একটি পাবলিক বাগানে জড়ো হওয়া নিরস্ত্র বেসামরিক লোকদের একটি বিশাল সমাবেশে গুলি চালানোর জন্য তার সৈন্যদের নির্দেশ দেন। রাওলাট আইন ছিল ব্রিটিশ ঔপনিবেশিক কর্তৃপক্ষ কর্তৃক পাশকৃত একটি আইন, যা বিচার ছাড়াই ব্যক্তিদের গ্রেপ্তার এবং আটক রাখার অনুমতি দেয়। জালিয়ানওয়াগের বিক্ষোভটি মূলত শান্তিপূর্ণ ছিল, যেখানে লোকেরা ডায়ার কর্তৃক সামরিক আইন জারি করেছিলেন তা জানতেন না। কোনো সতর্কবার্তা না দিয়েই ডায়ার এবং তার সৈন্যরা ঘেরা এলাকায় প্রবেশ করে এবং জনতার উপর গুলি চালাতে শুরু করে, যার মধ্যে পুরুষ, মহিলা এবং শিশু। প্রায় 10 মিনিট ধরে গোলাগুলি চলতে থাকে। যতক্ষণ না সৈন্যদের গোলাবারুদ শেষ হয়ে যায়, সরকারি অনুমানে বলা হয়েছে যে শত শত মানুষ নিহত হয়েছে, যদিও বেসরকারি অনুমানের সংখ্যাটি অনেক বেশি বলেছে। এই গণহত্যা জাতিকে হতবাক করেছিল। ভারতীয় জনগণের মধ্যে ব্রিটিশদের বিরুদ্ধে ব্যাপক ক্ষোভের জন্ম দেয়, যার ফলে 1920-22 সালে অসহযোগ আন্দোলন শুরু হয়। এই পর্বটিকে ভারতের ব্রিটিশ শাসনের অবসানের দিকে একটি সিদ্ধান্তমূলক পদক্ষেপ বলে মনে করেন এবং শুধু ভারতেই নয়, ব্রিটেনেও ব্যাপক নিন্দার জন্ম দেয়। জালিয়ানওয়াগ হত্যাকাণ্ডের উল্লেখযোগ্য প্রতিক্রিয়া ছিল এবং ভারতের স্বাধীনতা আন্দোলনকে গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। জালিয়ানওয়াগ হত্যাকাণ্ডে ভারতের ইতিহাসে একটি বেদনাদায়ক অধ্যায় রয়েছে এবং ঔপনিবেশিক নিপীড়নের প্রতীক হিসাবে স্মরণ করা হয়। ব্রেকফাস্ট কমপ্লিট, এখান থেকে আমরা রওনা দেব আশির উদ্দেশ্যে। তারপরে আমরা চলে যাব ওয়াগা বর্ডারের দিকে, যেটা আতারি বর্ডার নামে পরিচিত। আপাতত এই ভিডিওটা শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। স্পেশাল ভিডিও আসছে ওয়াগা বর্ডার সম্পর্কিত, ইন্দো পাক বর্ডার, ওয়াগা বর্ডার স্পেশাল একটা ভিডিও আসছে, এই ভিডিওটা দেখতে কেউ ভুল করবেন না। সো গাইস, এই পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন আশা করি ভালো লাগছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর ভালো না লাগলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন কোথায় ভালো লাগছে, কোথায় খারাপ লাগছে। তাহলে আমরা চেষ্টা করবো নেক্সট ভিডিওগুলোকে ইম্প্রুভ করার। সো দ্যাটস ইট, টাটা, টেক কেয়ার, বাই বাই, স্টে টিউন অ্যান্ড বি পজিটিভ ভাই, গেট ডাউন। হোয়াট ইজ ইওর নেম? Pakistan area.